সুপ্রিয়া বুটিক থেকে সুপ্রিয়া গাঙ্গুলি। সুপ্রিয়া বুটিকের অ্যাড্রেস বেহালা ট্রাম ডিপো, এসি মার্কেট, গ্রাউন্ড ফ্লোর। আজকে আবার চলে এলাম অনেক দিন পরে। শুরু করব সেল, যেহেতু সামনে রথ, 20 তারিখ জুন মাসের রথ শুরু। তাই জন্য আমি তো রথে সব সময় যতদিন আমি এটা শুরু করেছি ডিসকাউন্ট দিই। অবশ্যই আসবেন, দেখবেন, ভিজিট করবেন। আর সামনেই রয়েছে জামাই ষষ্ঠী, 25 তারিখ মে মাসের জামাই ষষ্ঠী রয়েছে। সেই উপলক্ষেও আসতে পারেন, ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আপনাদেরই সুবিধে হবে, অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন এবং 5000 টাকা কেনাকাটার উপরে আমার থাকছে একটা ভালো শাড়ি। প্রত্যেকটা কেনাকাটার উপরে আমার গিফট থাকছে। সবাইকে বলছি, প্লিজ সবাই আসুন, ভিজিট করুন, দেখুন। আর যা যা রয়েছে আমি সব একটা করে স্যাম্পল দেখাচ্ছি, তাহলেই বুঝে যাবেন আমার এখানে কি কি পাওয়া যায়। আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যারা পছন্দ করেন সুপ্রিয়াস বুটিকের জিনিসপত্র। আর অতি অবশ্যই ভিজিট করুন। বারবার বলছি, ভিজিট করুন, দেখুন, ভালো লাগবে। সব কিছুর ওপরে ডিসকাউন্ট আছে। জামাই ষষ্ঠী উপলক্ষে আপনাদের কেনাকাটা ভালো মতো করতে পারবেন ডিসকাউন্টের ওপরে। শুরু করছি ব্লাউজ। আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর আছে, প্রচুর জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য। একটা ব্লাউজ দেখালাম, এটা মেখলা দেখালাম, এটা ওপরের চাদরটা, এটা নিচের পোর্শনটা। খুব সুন্দর সুন্দর কালারের মেখলা রয়েছে। এটা দোপাট্টা। আপনাদের বুঝতে কিচ্ছু অসুবিধে হবে না, তার কারণ স্যাম্পল দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়। ডিটিডিসির মাধ্যমে পেয়ে যাবেন যারা দূরে থাকেন আমার ইউটিউব চ্যানেলে। তো সাবস্ক্রাইব করবেন যারা পছন্দ করেন, আর হোয়াটসঅ্যাপে পিন করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9830573673। ওখানে গিয়েও জানতে চাইতে পারেন কোনটার কীরকম কী দাম, কি ডিসকাউন্ট রয়েছে। সব থেকে বলবো আপনারা প্লিজ আসুন, ভিজিট করুন। এটা প্যান্ট, খুব সুন্দর, ভীষণ ফিটিংস। এটা প্লাজো, অনেকটা ঘের দেওয়া প্লাজো। এটা স্কার্ট, দেখুন স্কার্টের ঘেরটা অনেক বড় এবং খুব সুন্দর কালার। একটা করেই দেখাচ্ছি, তার কারণ আপনাদের বোঝার জন্য কি কি পাওয়া যায়। তাই এটা শর্ট কুর্তি, লং কুর্তি, নানান প্রভিন্সের শাড়ি রয়েছে, অনেক ধরনের, কটন, সিল্ক, তসর, শিফন, খুব প্রত্যেকটা প্রভিন্সের রয়েছে। আসুন, দেখতে পাবেন, বুঝতে পারবেন কোনটা কীরকম। যারা দেখতে চান, ভিজিট করতে চান, প্লিজ আসুন। জামা ষষ্ঠী উপলক্ষেও পেয়ে যাবেন ডিসকাউন্টটা, আপনাদেরই সুবিধে হবে, গিফটও পেয়ে যাবেন। অতি অবশ্যই কিন্তু রথের দিন আসবেন। সবাইকে আমি বলছি, রথের দিন প্লিজ সবাই আসুন, ভিজিট করুন। আমার নেমন্তন্ন থাকলো সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।